হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি ফ্রিজ ডিপ ক্লিনিং করি। যদি খুব বেশি ফ্রিজ নোংরা হয়ে যায় তাহলে কিভাবে ফ্রিজকে খুব কম সময় একদম নতুন ফ্রিজের মতন করে দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে ফ্রিজের পাওয়ারটাকে অফ করে দিতে হবে, তারপর ফ্রিজে যা যা জিনিস থাকবে সেইগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। তারপর ফ্রিজের প্রতিটা পার্ট খুলে আলাদা রেখে সাইডে রেখে দেবো। প্রত্যেকটা পার্ট খুলে সাইডে যদি রেখে তারপরে ফ্রিজটাকে ভালো করে ক্লিন করব। যদি আমরা ফ্রিজের পার্টগুলো না খুলি তাহলে ভালো করে ডিপ ক্লিন হবে না, সাইডে কোনায় কোনায় নোংরাগুলো থেকে যাবে। তাই আমি প্রত্যেকটা পার্ট আগে খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপরে ভালো করে ফ্রিজটাকে ডিপ ক্লিনিং করব। দেখতে পাচ্ছ ফ্রিজটা প্রচণ্ড নোংরা, জায়গায় জায়গায় কালো দাগ, খাবারের দাগ, তারপরে সবজি যেখানে রাখি ওই বক্সটাও প্রচণ্ড নোংরা হয়েছে। কেননা প্রায় অনেক দিন ধরে আমি ফ্রিজ ক্লিন করি না, টাইমও পাচ্ছি না, প্লাস আবার প্লাস আবার এতদিন বর্ষা ছিল বলে হয়নি একটানা। যাই হোক, আজকে টাইম পেয়েছি, আজকে ভালো করে প্রত্যেকটা পার্ট আমি কিভাবে ক্লিন করি সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে তোমরা দেখো। আমি একটা পাত্রে ভিম জেল, ভিনিগার আর জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তোমরা তাহলে পাতিলেবুর রসও দিতে পারো। পাতিলেবুর রস ভিনিগারেরই কাজ করে, আর বেকিং সোডা দিলে খুব ভালো হয়। আমার কাছে আপাতত বেকিং সোডা নেই, তাই আমি তিনটেকে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে ফ্রিজের প্রত্যেকটা অংশে আমি ভালো করে লাগিয়ে নেব, যাতে প্রত্যেকটা জায়গায় কালো কালো যে ছোপ ছোপ দাগ হয়েছে সেইগুলো একটু দলা দিলেই উঠে যাচ্ছে, কোনো খাটনির কাজ না। এই মিশ্রণটাই এত ভালো যে একটু লাগিয়ে রাখলেই তোমরা যদি একটু ন্যাকড়া দিয়েও পুছে দাও তাহলেও সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর লাগিয়ে রেখে কিছুক্ষণ, আমি যেহেতু আমার খুব নোংরা হয়ে গেছে তার জন্য আমি কিছুক্ষণ এই 15 মিনিটের মতন ফ্রিজ রেখে দেবো। ততক্ষণ ওই 15 মিনিট ফ্রিজের যে পার্টগুলো আমি খুলে রেখেছিলাম সেই খুলে রাখা পার্টগুলোকে ভালো করে ডিশ ওয়াশ দিয়ে ভালো করে মেজে ধুয়ে রেখে দেবো। জল ঝরিয়ে রেখে দিতে হবে। আস্তে আস্তে সাবধানে মাজতে হবে, কেন কাচের জিনিস যাতে ভেঙে না যায় সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমি ভালো করে আগে ফ্রিজের প্রত্যেকটা জায়গায় মিশ্রণটা লাগিয়ে নিই, তারপর দেখো আমি কিভাবে ক্লিন করছি। দেখো আমি মিশ্রণটা ভালো করে ফ্রিজের প্রত্যেকটা অংশে ঘষে নিয়েছি। এবার ফ্রিজের যে সাইডে রাবারের এইটা থাকে না, সেইটার মধ্যেও কিন্তু হালকা হালকা কালো কালো দাগ হয়ে থাকে, লালচে লালচে কালারে দেখবে দাগ হয়ে থাকে, ওখানেও নোংরা অনেক জমে থাকে। তা আমি ব্রাশ খুঁজছিলাম, ব্রাশ তো পেলাম না, পুরনো ব্রাশ দিয়ে যদি এই মিশ্রণটা দিয়ে ভালো করে ঘষা যেত খুব তাড়াতাড়ি ইজিভাবে উঠে যেত। যাই হোক, আমি স্কচ ব্রাইট দিয়েই যতটা পারছি করছি। জায়গায় জায়গায় দেখবে লালচে লালচে কালারের হয়ে রয়েছে, সেইগুলো কিন্তু একটুকুনি ডললেই উঠে যাচ্ছে, বেশি খাটনিও করতে হয় না, খুব হালকা ইজি। তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়েই করবে, ব্রাশ দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়। I begin to
sure. Yeah. Ooh, you're mine for sure. ফ্রিজের প্রত্যেকটা পার্ট আমি ভালো করে ক্লিন করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। যখন আমি ফ্রিজের প্রত্যেকটা পার্ট আবার ফিটিংস করব তখন ভালো করে পুছে নেব শুকনো ন্যাকড়া দিয়ে। এখন আমি একটা টাওয়াল নিয়েছি, টাওয়ালটা ভালো করে জলের মধ্যে ভিজিয়ে ভালো করে চিপে সুন্দর করে ফ্রিজের প্রত্যেকটা অংশ আমি পুছে নেব। হালকা করে পুছলেই হবে, কোনো খাটনি নেই। জাস্ট একটু দেখো ভালো করে পুছে নিলেই কি সুন্দর আমার ফ্রিজটা ঝকঝকে তকতক করছে। মনেই হচ্ছে না কিছুক্ষণ আগেও আমার ফ্রিজটা এত নোংরা ছিল। খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ আমি যেইভাবে ক্লিন করলাম সেইভাবে ফলো করবে, দেখবে খুব সুন্দর একদম নতুন ফ্রিজ যেমন একদম পুরো নতুনের মতন দেখতে লাগছে। আমার তো খুব ভালো লাগছে দেখতে। আমার কেন জানি নোংরা জিনিস দেখতে একদমই ভালো লাগে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে কি ভালো লাগে না। আজকে ফ্রিজটা মানে লুকটাই আলাদা হয়ে গেল। আগের লুক তোমাদের আমি একটা ফটো তুলে রেখেছি, আমি সেটা দেখাবো তোমাদেরকে। আগের লুকটা কি মানে কি বাজে লাগছিলো, দেখলেই না ফ্রিজটা দেখলেই কেমন জানি অস্বস্তি করছে। কিন্তু এখন দেখো, এখন পুষতে পুষতে একটা যেন আলাদা ফিলিং হচ্ছে যে কি সুন্দর ফ্রিজটা পুরো নতুনের মতন লাগছে। তোমরাও ঠিক এইভাবে আমি যেইভাবে দেখালাম আজকে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, তোমরা ঠিক এইভাবেই পরিষ্কার করবে, দেখবে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে একদম পুরো নতুনের মতন মানে লুক পাবে ফ্রিজের। যতই তোমার ফ্রিজটা নোংরা হোক তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করবে। আর এখন ভালো করে পুছে নিয়ে ফ্রিজটা একটু কিছুক্ষণের জন্য এরকম খুলেই রেখে দেবো। ফ্রিজটা যখন আবার হালকা শুকিয়ে যাবে তখন আমি প্রত্যেকটা পার্ট সেটিং করব। ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে একটু লাঞ্চও করে নিই। 2:30 বেজে গেছে। লাঞ্চ করে আবার তোমাদের সাথে দেখাচ্ছি আমি কিভাবে ফ্রিজের স্টেপ বাই স্টেপ পার্টগুলো গোছাই। Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. এর ভেতরটা তো পুরো ক্লিন করে নিয়েছি, আর প্রত্যেকটা ফ্রিজের যে পার্টগুলো আমি খুলে রেখেছিলাম সেইগুলো ভালো করে অর্গানাইজ করে নিয়েছি, আর যা যা ফ্রিজে ছিল সেইগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিয়েছি। এবার বাইরের যা মানে অংশটা আমি ক্লিন করে নিচ্ছি কলিন দিয়ে আরেকটা গেঞ্জি ন্যাকড়া নিয়েছি, ওটা দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি যাতে বাইরেটাও ভালো চকচক করে। তারপর তোমাদের আমি ফ্রিজের ফাইনাল লুকটা দেখাচ্ছি। ফ্রিজটা এবার কি সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে না নতুনের মতন চকচক করছে। প্রত্যেকটা কোণায় আমি তোমাদেরকে পারফেক্টভাবে দেখাচ্ছি যাতে তোমরা ভালো করে মানে পার্থক্যটা লক্ষ্য করতে পারো আগে কীরকম দেখতে ছিল আর এখন দেখো। আর সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি, বেশি কিছু নেই ফ্রিজে। যাই হোক ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর আমার তো খুব ভালো লাগছে, পুরো মনে হচ্ছে নতুন ফ্রিজ কিনলাম এরকম ফিল হচ্ছে। আর এই জায়গাটায় আমি কসমেটিক্স রাখি। প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে ক্লিন হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আজকে এইটুকুই ফ্রিজ ডিপ ক্লিনই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা। If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe.